Our next performance is a poetry collage using a number of Monsoon poems by Rabindranath Tagore, and it will be performed by Aditi Dasgupta and Subhamo Dasgupta. Please welcome Aditi Dasgupta and Subhamo Dasgupta. বিশ্বের দারুণ দাবদাহের পর তপ্ত ধরণীকে শীতল জলে সিঞ্চন করতে মর্তলোকে আসেন ঋতুরানী বর্ষা। বর্ষার বারিধারায় গ্রীষ্মের দারুণ অগ্নিমানে দগ্ধ কঠিন মাটি ভিজে ধরণীর বুকে দেখা যায় নব অঙ্কুর। তপের তাপের বাঁধন কাটুক রসেরও বর্ষণে হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে। ওই ফুটুক সোনার কদম্ব ফুল নিবিড় হরষণে নীলরঞ্জন ঘনকুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তা পাঠালে তাহাকে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হল ক্ষীণ দিকে দিকে হল দীর্ণ নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমকীর্ণ। মুক্ত হয়েছে বন্ধন বন্দীর নীল অঞ্জন ঘনকুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। বর্ষা মানে মেঘার রোদ্দুরে লুকোচুরি খেলা। উত্তর কোন দক্ষিণ কোন পূর্ব কোন পশ্চিম কোন থেকে কালো কালো মেঘের দল ঝুঁটি বাঁধা ডাকাচ্ছে যে আকাশে গড়ে রাজত্ব আর সূর্যকে চুরি করে ভরে ফেলে কালো চাপির মধ্যে। এই যেন এক ডাকাতিয়া মেঘ আর সূর্যের লড়াই আর ভয় দেখাবার খেলা। ঝুঁটি বাঁধা ডাকাত সেজে দল বেঁধে মেঘ চলেছে যে আজকে সারা বেলা কালো চাপির মধ্যে ভরে সূর্যকে নেয় চুরি করে ভয় দেখাবার খেলা। বাতাস তাদের ধরতে মিছে হাঁপিয়ে ছোটে পিছে পিছে যায় না তাদের ধরা। আজ যেন ওই জড় সড় আকাশ জুড়ে মস্ত বড় মন কেমন করা। বৃষ্টি হয়ে গেছে ভরে সজনে পাতায় ঝরে ঝরে জল পড়ে টুক টুক। বিকেলে হঠাৎ এলো গুরু গুরু ধ্বনি কার যেন সংকেত। এক মুহূর্তের মেঘের দল বুক ফুলিয়ে হু হু করে ছুটে আসে তাদের কোন ছেড়ে। বাঁধের জল হয়ে গেল কালো বটের তলায় নামলো থমথমে অন্ধকার। দূর মনের পাতায় পাতায় বেজে ওঠে ধারা পতনের ভূমিকা। দেখতে দেখতে ঘন বৃষ্টিতে পাণ্ডুর হয়ে আসে সমস্ত আকাশ। ঝড়ো ঝড়ো বাদল দিনে কবির হৃদয় ময়ূরের মতো নেচে ওঠে। বর্ষার কি যে নেশা হৃদয়ে কি যে ভাবোচ্ছ্বাস জেগে ওঠে। কবির কল্পনায় বর্ষা এমন এক অসাধারণ নারী রূপ পায় যে কিনা রাজার প্রাসাদের শিখরে এলোকে সে বিদ্যুৎ শিখা স্বরূপা এক রূপবতী অহংকারী নারী। আকুল পারানে আকাশে চাহিয়েছে উল্লাস করে। মাই হার্ট লাইক আ পিকক অন এ রেইনি ডে স্প্রেডস ইটস প্লিউমস টিঞ্জড উইথ র্যাপচারস কালারস অফ থটস অ্যান্ড ইন ইটস এক্সট্যাসি সিক্স সাম ভিশন ইন দ্য স্কাই উইথ আ লংগিং ফর ওয়ান হুম ইট ডাজ নট নো মাই হার্ট ডান্সেস। Who is she on the king's tower who has loosened the braid of her dark hair has drawn over her chest the blue veil she wildly stars and runs
in the sudden flashing of lightning and lets the dark hair dance on her back. Ogo, prasader shikhare ajike ke diyeche kesho alaye kabori alaye. Ogo, navokhano nil bashkhani buker opore ke loyeche tani torito shikhar chokito aloke ke phiriche khalaye. My heart dances like a peacock. My heart dances like a peacock. The rain patters on the new leaves of summer. The tremor of the cricket's chirp travels the shape of the tree. Aji chhoro chhoro mukharo badolo dine premik kimba premikar hridaye jage ekti pulak laga kadam berolo. সকল যুগে সকল কবির কল্পনাতেই তো বর্ষা ও প্রেম অঙ্গাঙ্গী ভাবে জড়িত, আর কবিগুরু রবীন্দ্রনাথের কল্পনাতে তো বটে। তাই তো কবি লিখেছেন, শ্রাবণ দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি বড়সর গান, কিংবা আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ পড়ার সভা বন্ধু হে আমার। ইন রেইনি ডেজ হোয়েন ইট রেইনস ইন প্যাটারিং সাউন্ড আই ক্যানট টেল হাউ আই ফিল সো বিউল্ডার্ড ইজ মাই ফিলিং ইট সিমস অ্যাজ ইফ সামওয়ান হ্যাজ লেফট আফটার কলিং অ্যান্ড কলিং অ্যান্ড নকিং অ্যাট মাই ডোর অ্যাট নাইট। হোয়েন ইন রেইনি ডেজ ইট রেইনস ইন প্যাটারিং সাউন্ডস be kind to me my love and light up my heart saying someone's shadow in my dream. Be kind to me my love and light up my heart half awake and half asleep my eyes are filled with tears I feel someone came to me at night when in rainy days it rains in battering sounds. শ্রাবণের বালি ধারা ঝরিছে বিরাম হারা বিজন শূন্য পানে চেয়ে থাকে একাকে দূর দিবসের তটে মনের আধার পটে অতীতের অলিখিত লিপিখানি লেখা কি বিদ্যুৎ মেঘে মেঘে গোপন বন্যী বেগে বহি আনে বিস্মৃত বেদনার রেখা কি পূর্ণ হয়েছে বিচ্ছেদ যবে ভাবিন মনে একা একা কোথা চলিতেছিলাম সঙ্গ বনে শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের শিরে খড় বিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে দূর হতে শুনে বারুণী নদী অসম্ভব এ অসম্ভব ভাবনার ভুলে কোথা চলিলাম অন্য মনে পথ সংকেত কত জানাইছে যে বাতায়নে শুনিতে পেলে বাঁশুরি বাজিছে সুরের তাল অশ্রু জলে আভাসে জড়িত আমার গান। শ্রাবণের পবনে আকুল বিষণ্ন সন্ধ্যায় সাথে হারা রবে মন আমার প্রবাসী পাখি উড়ে যেতে চায় দূরকালে অরণ্য ছায়াতলে শ্রাবণ গগন মেঘের ঘন ঘটা দেখে শ্রী রাধিকার হৃদয়ে যাকে প্রেম অভিসারের আকাঙ্ক্ষা রবি ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহের পদাবলিতে এমনটি বর্ণনা পাওয়া যায়। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা নিশীথ আমিনীরে কুঞ্জ পথে সহি কৈসে যাব অবলা কামিনী রে কাহরে সজনী এই দুর্লোগে কুঞ্জে নীরদ কাহা দারুণ বাসি কাহে বজায়ত দারুণ বাসি কাহে বজায়ত শকল নো রাধা নাম
রবীন্দ্রমননে বর্ষা মর্তধামে পাঠানো ঈশ্বরের দূত পাঠে মর্তলোকে পাঠানো ইন্দ্রলোকের বার্তা শ্রাবণের ঘনঘোর সমারোহে জলের ধারায় পৃথিবীতে নতুন জীবন আনে বর্ষার বাণী ধারায় পৃথিবী হয় শান্ত ও স্নিগ্ধ দিকে দিকে নবপত্রে পুষ্পের তৃণে ধরিত্রী মাতা হয়ে ওঠে শস্য শ্যামলা নবরূপা বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে কেন চলে নাকি জানে জানে না কিছুই কোন মহাদ্রি তলে গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে নাকি জানে তার ঘন করে সমারোহে কোন সে ভীষণ জীবন বরণ রাজে ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী গুরু গুরু রাবে কি করিছে কান কানি দিগন্তরালে কোন ভবিতব্যতা স্তব্ধ তিমিরে বহির্ভাষাহীন ব্যথা কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনায় উঠেছে কোন আসন্ন কাজে নমস্কার।